সিভিটি গিয়ার বলে রিপেয়ার করলে চলে না, ক্লিয়ার চলে না, আমরা একটু চাইতে আছি। ঠিক আছে, সিভিটি গিয়ার রিপেয়ার করলে চলে না, কী কারণে চলে না এটা তো আমরা বুঝি। তো অনেকে বলেন যে আপনার সিভিটি গিয়ার এই সার্ভিস করলে নষ্ট হয়ে যায়। সার্ভিস করলে তো নষ্ট হইবই, একবার তেল ঢুকাইছেন কবে মনে থাকে না আপনাকে, আর তেল ঢুকাইবেন কিনা লাগবো কিনা এর কোনো খবর থাকে না। তো যে সংখ্যা গিয়ার অয়েল চেঞ্জ করার সময় তখন যদি চেঞ্জ না করেন, আপনি যদি 2 বছর পরে চেঞ্জ করেন তাহলে তো আপনার গিয়ার নষ্ট হইবই। তো আমার কাছে আসলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করুন সবসময় যে আপনার সার্ভিসও যদি করেন গিয়ারবক্স নষ্ট হলে এটার দায়ভার আমরা নেব। ঠিক আছে, সার্ভিস করাইবেন এদিকে, যদি গিয়ারও নষ্ট হয় তাহলে এটার দায়ভার আমাকে। এটাও সিভিটি গিয়ার আলহামদুলিল্লাহ কাজ টাজ করলাম, প্রায় সেটিং শেষ। এখন গিয়ার রিপেয়ার করলাম আর কি, রিপেয়ার করে উড়াইছি, এখন সার্ভিস করতেছি আর কি। তো সার্ভিস করার পরে সেটিং দিয়ে ক্যালিব্রেশন করে ছেড়ে দেবো। রিপেয়ার করে যে আমরা 100% ক্যালিব্রেশন হবে, ক্যালিব্রেশন না হলে টাকা নেব না। ঠিক আছে, যোগাযোগ করবেন সবাই। ঠিক আছে, ক্যালিব্রেশন কমপ্লিট। সিভিটি গিয়ার রিপেয়ার শেষে আসলাম মাওয়া রোডে, টায়ালে, মাওয়া রোড। জি আলহামদুলিল্লাহ ভাই, বলেন কি সহযোগিতা করতে পারি? জি, কি গাড়ি? এক্সিও ফিল্ডার মডেল, কি সমস্যা? সমান জায়গাতে যায়, উঁচা জায়গাতে উঠে না, এই তো।